यं डाकिनी शाकिनीका समाजे निषेव्यमानं पिशिताशनैश्च सदैव भीमादिपदप्रसिद्धं तं शङ्करं ভক্তহিতং নমামি। এই জঙ্গলে ডাকিনী শাকিনী অধ্যুষিত ও তাঁদের দ্বারা সেবিত ভীম প্রভাবান্বিত কৃপাময় ভক্তবৎসল শঙ্করকে প্রণাম জানাই। মহারাষ্ট্রের ডাকিনী অঞ্চলে অবস্থিত দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম ভীমাশঙ্কর। আগে এই জঙ্গলে ডাকিনী শাকিনীদের বাস ছিল, সেই থেকেই এই অঞ্চলের নাম ডাকিনী। এখানে ছিল রাক্ষসে স্বভাবের বন্য মানুষদের বাস। এখনো এইসব জঙ্গলে ভিল জাতীয় আদিবাসীদের বাস, তবে সেসব লোকালয় জঙ্গলের গভীরে বেশি নয়। পুরাণের কাহিনী অনুসারে ত্রিপুরাসুর নামে এক দৈত্য এই জঙ্গলে থাকত। তার হিংস্র স্বভাব ও অত্যাচারে স্বর্গ মর্ত পাতালবাসী দারুণ বিপন্ন হয়। তারা ভগবান শঙ্করের শরণ নেয়। তাদের প্রার্থনায় স্বয়ং মহাদেব এই ত্রিপুরাসুর দৈত্যকে বিনাশ করতে রাজি হন ও বিরাট ভীমকায় শরীর ধারণ করে তার সামনে উপস্থিত হন। মহাদেবের এই রুদ্র মূর্তি দেখে অসুর ভয় পেলেও তার সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হয়। কয়েকদিন যুদ্ধের পর অসুরকে তিনি বধ করেন। এই সময় রণক্লান্ত মহাদেব সহ্যাদ্রি পর্বতের ওপর এই ঠান্ডা জায়গায় এসে বিশ্রাম নেন। তার পরিশ্রান্ত শরীর থেকে প্রচুর ঘাম ঝরতে থাকে। ক্রমে সেই শ্বেত রাশি একটি ক্ষীণ স্রোতের ধারায় পরিণত হয়। ভীমকায় শঙ্করের শরীর থেকে নির্গত হয়েছে বলে সেটি ভীমা নদী নামে পরিচিত হয়। এখনো গভীর জঙ্গলের মধ্যে সেই স্রোতের ধারা দেখা যায়। ভক্তগণ অসুর নিধনের পর আশুতোষ মহাদেবকে বলেন, সন্ত সাধুদের রক্ষা করবার জন্য আপনি কৃপা করে এখানে অধিষ্ঠিত থাকুন। ভোলানাথ তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য সেইখানে জ্যোতির্লিঙ্গ রূপে ভীমাশঙ্কর নামে চিরস্থির হয়ে যান। তাঁর শরীরের শ্বেদ আজও ভীমা নদীর ধারা হয়ে নির্গত হয় এই লিঙ্গ থেকে। লিঙ্গের মাথায় মাঝখানে সামান্য একটু ফাটলের মতো দেখা যায়। সেই ফাটলের মধ্য দিয়ে খুব ক্ষীণ ধারায় বেরিয়ে আসছে ভীমা নদী। এটি ভীমা নদীর উৎসস্থল। এই প্রাচীন তীর্থে অনেক ঐতিহাসিক পুরুষও এসেছেন। স্বয়ং ছত্রপতি শিবাজী ও তাঁর পুত্র রাজারাম, পেশোয়া বালাজি বিশ্বনাথ ও রঘুনাথজি, গোরক্ষনাথজি, সন্ত জ্ঞানেশ্বরজি প্রমুখ। শিবাজির গুরু সন্ন্যাসী রামদাস স্বামী এখানে কিছুদিন তপস্যা করেছিলেন। অনেক প্রাচীন গ্রন্থে এই তীর্থভূমির কথা উল্লেখ আছে। এখানে মহাশিবরাত্রি, অঘোর চতুর্দশী ও বৈকুণ্ঠ চতুর্দশীতে বহু ভক্তের সমাগম হয় ও মেলা বসে। ওম নমো ভীমাশঙ্করায় রুদ্ররূপায় মহাদেবায় নমো নমঃ।